হরে কৃষ্ণ। আমি সুললিতা দেবী দাসী। আমরা কম বেশি সকলেই পঞ্চপাণ্ডবদের কথা জানি। পঞ্চপাণ্ডবরা অর্থাৎ যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল এবং সহদেব। কিন্তু আমরা অনেকেই শত কৌরবদের নাম জানি না। চলুন তবে আজকে আমরা শত কৌরবদের নাম জেনে নিই। দুর্যোধন, দুঃশাসন, দুঃসহ, দুঃসল, দুর্মুখ, দুর্মমুখ, দুর্ধর্ষ, দুষ্কর্ণ, দুর্মদ, দুষ্প্রহর্ষ, দুর্বিরোচন, দুরাধন, বিকর্ণ, বিকটানন, বিবিৎসু, বিবেংসতি, জলসন্ধ, জরাসন্ধ, সত্যসন্ধ, দৃঢ়সন্ধ, চিত্রাক্ষ, সুলোচন, দীর্ঘলোচন, বিন্দ, অনুবিন্দ, সুবাহু, চিত্রবাহু, অয়বাহু, মহাবাহু, সহস্রবাহু, দীর্ঘবাহু, দুষ্প্রহর্ষণ, অঙ্গদ, চিত্রতারা, উপচিত্র, চারুচিত্র, সমচিত্র, পূর্ণনাভ, পদ্মনাভ, নন্দচাঁদ, উপানন্দ, সেনানন্দ, সুসেন, কুণ্ডোদর, মহোদর, চিত্রবর্মা, সুকর্মা, রৌদ্রকর্মা, দৃঢ়কর্মা, চন্দ্রবর্মা, চিত্রতাপ, সুকুণ্ডল, ভীমবেগ, ভীমবল, ভীমবিক্রম, ভীমস্বর, ভীমরথ, বলাকি, উগ্রায়ুধ, কনকায়ুধ, দৃঢ়ায়ুধ, দৃঢ়ক্ষেত্র, সোমকীর্তি, অনুদর, উগ্রশ্রবা, উগ্রসেন, উগ্রবেগ, বাতবেগ, দৃঢ়রথ, অপরাজিত, পণ্ডিতক, সুবর্চা, দণ্ডিপাল, নাগদত্ত, অগ্রজায়ী, কবচী, আদিত্যকেতু, নিঃসঙ্গী, ধনুগ্রহ, সুহস্ত, ক্ষেমমূর্তি, বীরবাহু, বীরচাঁদ, আলোলোক, বিশালাক্ষ, দৃঢ়হস্ত, চিত্রক, চণ্ডপাল, কুণ্ডভেদী, বীরপাল, দণ্ডধারী, অভয়চাঁদ, অনাধীশ্য, ব্রূঢ়রু, কনকাঙ্গদ, চিত্রাঙ্গদ, দীনকুম্ভ, কনকধ্বজ, সুকর্ণ, বিরজা এবং এক কন্যা দুঃশলা। আর ধৃতরাষ্ট্র এবং দাসীর গর্ভজাত পুত্রের নাম হল যুযুৎসু। হরে কৃষ্ণ।